short sound. So this সাউন্ড এগুলো বুঝি না, একটু সহজ করে বলেন। এবছরের ঈদ বেশ আনন্দময় ছিল। Okay, the Eid was very enjoyable this year. The Eid was very enjoyable this year. This year not this year. This year. This year কেন এটা বোঝায় বলা যাবে? Yes sir, এটা হচ্ছে yod-এর ব্যবহার, like যখন একটা ওয়ার্ড শেষ হচ্ছে স সাউন্ড দিয়ে আর পরের ওয়ার্ডটা শুরু হচ্ছে ই সাউন্ড দিয়ে, তখন এই স সাউন্ডটা হয়ে যায় শ সাউন্ড। সো দিস সাউন্ড এগুলো বুঝি না, একটু সহজ করে বলেন। আচ্ছা, কোনো ওয়ার্ড যদি শেষ হয় হচ্ছে এরকম একটা শব্দ দিয়ে আর পরটা যদি ইউ বা ওয়াই দিয়ে শুরু হয়, তাহলে আমরা এই টাকে শ তালব্য শ দিয়ে বলতে পারি, লাইক দিস ইয়ার উই ক্যান সে দিস ইয়ার। আচ্ছা, এবারে ঈদ আনন্দের ছিল। Okay, so this year the Eid was very enjoyable. This year the Eid was very enjoyable. Yes.